সবগুলো আলাদা আলাদা আপনার অপশন রয়েছে, সেট করে স্টার্ট দিয়ে দিবেন। এবং আপনার মাইক্রো গ্রিল এখানে সব দেওয়া আছে, পাওয়ার লেভেল দেওয়া আছে, আর এখানে অটো কিছু মেনু দেওয়া আছে কিন্তু ভাই, সেক্ষেত্রে এই যে পপকর্ন দেওয়া আছে, দেখেন পপকর্নও করা যাবে। হ্যাঁ। সো ফ্রেন্ড, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখাবো আরো একটি ওভেন, মাইক্রো ওভেন। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, শার্পের অরিজিনাল মাইক্রো ওভেনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ কোকারিজে। আর আমাদের সাথে বরাবরের মতোই রয়েছে আনোয়ার ভাই। তো আনোয়ার ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে। আচ্ছা আনোয়ার ভাই, যেই ওভেনটা আমরা দেখছি এটাতে কি কি করা যাবে আমাকে একটু বলবেন? এটার মধ্যে আপনার 30 সেকেন্ডে গরম থেকে ধরে মানে সব মানে 30 সেকেন্ডে গরম করতে সেকেন্ডে মাইক্রো ওভেনগুলোতে খুব তাড়াতাড়ি গরম হয়, খুব তাড়াতাড়ি। শুধু শার্পে হবে এমন না, যে কোনো ব্র্যান্ডেরটাই হবে 30 সেকেন্ডে গরম করতে পারবেন। এবং কে আপনার এখানে গ্রিল করতে পারবেন, পিজা করতে পারবেন, মানে আদার যে আইটেমগুলো আছে সবগুলোই আপনি করতে পারবেন। কনভেনশন ওভেনের কাজগুলো কি এটাতে করা যাবে? কনভেনশন ওভেনের কাজগুলো করা যাবে, সবই করা যাবে। কিন্তু আপনার ইলেকট্রিক ওভেনে যে কাজগুলো 100% হয়, এটার মধ্যে 100% না, এটার মধ্যে 75% হবে। মানে মাইক্রো ওভেনে 75% এটার মধ্যে হবে। কেননা আমি বেচার জন্য বলবো হ্যাঁ 100%, সেটা কিন্তু খুব খারাপ একটা জিনিস হবে। যেটা হবে সেটাই আমি বরাবর বলি, আপনাদেরকে বলি। হ্যাঁ সেটাই। তো এটা হলো আপনার 25 লিটার একটা ওভেন, শার্পের 25 লিটারের একটা ওভেন আপনারা দেখছেন। আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে এগুলো হ্যাঁ সবগুলো আছে। একটা আপনার গ্রিল স্ট্যান্ড আছে, প্লেট আছে, প্লাস হইলো কি আপনার এই যে এই ওভেনটা সামনেরটা হচ্ছে গ্লাসের করা আর কি। হ্যাঁ গ্লাসের করা। এবং কি আপনার এটা হলো হ্যান্ডেল সিস্টেম। অনেকগুলো আছে পুশ সিস্টেম থাকে, পুশগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার হ্যান্ডেল সিস্টেমগুলোই বেস্ট আর কি, সবচেয়ে অনেকদিন ভালো চলে। হ্যাঁ অনেকদিন ভালো চলে। এবং ভিতরটা মনে হয় এটা নন স্টিক। এটা কি হয় আপনার যখন এই যে খাবার রান্না করে অথবা গরম করলে ছিটলে ওইটা আপনার মানে অন্য কিছু হইলে মানে মাজা কষা করতে হয়, কিন্তু এটা আপনার মুছা দিলে, হালকা মুছা দিলে ক্লিন হয়ে যাবে। আচ্ছা, হালকা মোছা দিলে কিন্তু ক্লিন হয়ে যাবে। আপনারা দেখছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাবো। এবং আপনার আমি একটু গরম করে দেখাচ্ছি পানিটা আপনাকে। আচ্ছা, তো এই পর্যায়ে আমরা কিন্তু আপনাদেরকে একটু পানি গরম করে দেখাচ্ছি। আনোয়ার ভাই দিবেন ঠান্ডা পানি, কিন্তু হ্যাঁ ঠান্ডা পানি আপনাদেরকে দেখালাম। তো পানি আসলে 30 সেকেন্ডে কিন্তু গরম হয়ে যায়। এবং এটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি সাইফুল ভাই, এই ওভেনগুলোতে ফিউজ সিস্টেম কর্ড। আচ্ছা আচ্ছা, মানে আপনার কর্ডে ফিউজ দেওয়া আছে। এতে সুবিধাটা কি জানেন? ওভেনের প্রবলেম হয় না, ওভেনে কখনোই কোনো ক্ষতি হয় না। কারণ আপনার অ্যাক্সিডেন্ট হইতেই পারে, বাসায় শর্ট সার্কিট হইতে পারে, প্লাস বডি ওঠানামা করতে পারে, সেক্ষেত্রে ওভেনে কোনো ক্ষতি হবে না। কোনো ক্ষতি হবে না, এই ওভেনে কোনো ক্ষতি হবে না। তো আমি একটু চালিয়ে দেখাচ্ছি। পাওয়ারটা দিলাম, চলে আসছে দেখেন ডিসপ্লেটা কিন্তু চলে এসেছে। চলে আসছে। এখানে আপনার অটো মিনিট দেওয়া আছে, যে একবার প্রেস করলে 1 মিনিট চলে আসছে। আচ্ছা, 1 মিনিটে করতে পারবেন, দুইবার করলে 2 মিনিট আসবে। এখন আপনি যদি জান না আমি এইভাবে না আরো বেশি সেট করব, একসাথে সেট করব, সেক্ষেত্রে আপনার এটা এই যে মাইক্রোতে দিলেন, 10 মিনিট দিলেন, স্টার্ট দিলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এবং আরেকটা ফাংশন হলো কি, আপনি যখন গ্রিল করবেন, এটা আমি ক্যান্সেল করে দিলাম, এই যে গ্রিলের অপশন রয়েছে। গ্রিলের অপশন রয়েছে, টাইম সেট করে সবগুলো আলাদা আলাদা আপনার অপশন রয়েছে, সেট করে স্টার্ট দিয়ে দিবেন। এবং আপনার মাইক্রো গ্রিল এখানে সব দেওয়া আছে, পাওয়ার লেভেল দেওয়া আছে, আর এখানে অটো কিছু মেনু দেওয়া আছে কিন্তু ভাই, সেক্ষেত্রে এই যে পপকর্ন দেওয়া আছে, দেখেন পপকর্নও করা যাবে। হ্যাঁ পপকর্নও করা যাবে। এই যে এই ভেজিটেবল করা যাবে, যেটা ফ্রিজে থাকে, ফ্রোজেন ভেজিটেবল আপনারা দেখছেন। যেটা ফ্রোজেন বলতে কি, ওই যে আপনার প্যাকেট করা যেগুলো থাকে, ওগুলো আপনি এটা ভিতরে দিয়ে আপনার ভাজাটা যে কাজটা সেটা করা যাবে। আচ্ছা আচ্ছা, পিজা করা যাবে, ডিনার আপনার যে প্লেটগুলো আছে, মানে এটার মধ্যে আপনার করা যাবে না কোনো নাই। টি কফি আপনার খুব সহজে গরম করতে পারবেন, সহজেই করতে পারবেন। তো আমি আপনাকে 1 মিনিট চালিয়ে দেখাচ্ছি, একটু দেখেন। আচ্ছা, আমরা 1 মিনিট এখন দিয়ে পানিটা গরম করে আপনাদের দেখেন। যে পানিটা আপনি গরম করবেন, ওই পানিটার মধ্যে আপনি টি ব্যাগ দিয়ে আপনার চা খেতে পারবেন, মানে এতটুকুই গরম হবে আপনার এটার মধ্যে। আসলে দেখা যাচ্ছে তারপরেও আপনার দেখা যায় অনেক গরম মনে হয়। হ্যাঁ, তারপরে কি একটা ওভেন আপনার বাসার জন্য লাগে, আপনার সব খাবারটা গরম করার জন্য। চুলায় খাবার গরম করতে গেলে কি আপনার খাবারটা সুন্দর গরম হয় না, নষ্ট হয়ে যায়, সময় বেশি প্রয়োজন হয়। তো এটার মধ্যে আপনার মানে 1 মিনিটে যে গরমটা করতে হবে, চুলায় 10 মিনিট লাগে। আচ্ছা, যেহেতু আমরা এখন সবাই আসলে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে ওভেনটা কিন্তু আমাদের। আর আপনার দেখা গেলো এই যে আপনার ভাইরাস একের পর এক, এই করোনা আছে, নেক্সট আরেকটা আছে, পিছে ছিল, সবসময় ভাইরাস থাকে। সেক্ষেত্রে স্বাস্থ্য সচেতন সবারই সবসময় একটা ওভেন থাকলে কি হয়, আপনার খাবারটা গরম করে খাইলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, সবচেয়ে ভালো হয়। আচ্ছা, যাই হোক, এখানে আপনার আমি 1 মিনিট লাগবে না, 30-40 সেকেন্ডে আমি গরম করছি, সেটা দেখাই। 40 সেকেন্ডে আমরা কিন্তু গরম করে ফেললাম। আপনারা দেখছেন পানিটা কিন্তু ধোঁয়া উঠতেছে, গরম হয়ে গেছে। তো সেক্ষেত্রে এগুলো যখন অনেক গরম লাগছে, মানে এটা হালকা গরম হবে। এটা তো যে মাইক্রোওভেনে কাজ কি, আপনার ভিতর থেকে গরম হয়, বাইরেটা গরম কম হয়। একটা সিঙ্গারা দিলে সিঙ্গারার ভিতরটা গরম হবে, বাইরেটা কম গরম হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আনোয়ার ভাই, এই যে ওভেনটা আমরা দেখলাম শার্পের, এটা বলেছেন কত লিটারের? 25 লিটারের। এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? অবশ্যই। কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আমাকে? এটা আপনার 3 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে, সেক্ষেত্রে যে কোনো সমস্যা আমরা ঠিক করে দিব। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যে কোনো সমস্যা। আর এটার দামটা কেমন নিচ্ছেন আমাকে একটু বলবেন? এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 14,500 টাকা। 14,500 টাকা। 14,500 টাকা। আর ঢাকার মধ্যে কি ফ্রি ডেলিভারি পাবে? ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেটাও ফ্রি।
এবং যদি আপনার ঢাকার আশেপাশে একটু দূরে হয় সেক্ষেত্রে তাদের সাথে সাভার নারায়ণগঞ্জ হলে সেক্ষেত্রে দেখা আমরা আলোচনা করে প্রোডাক্টটা বানাতে পারবো। এবং প্রবাসী ভাই যারা আছে তাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়, তারা বলে যে কিভাবে নিতে পারবো, তারা আমাদের এই মধ্যে যোগাযোগ করবে, আমরা তাদের আপনার যেখানে হোম ডিস্ট্রিক্ট সেখানে আমরা পৌঁছে দিতে পারবো। আপনার যে কোনো জেলা সদরে এখন নিতে পারবে, করোনার জন্য জেলা সদরের বাইরে কুরিয়ার যায় না, ওখান থেকে তারা উঠায় নিতে পারবে। তো প্রাইস বলেছেন 14,500 টাকা, 14,500 টাকা, সাথে 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। যারা নিতে যাচ্ছেন শার্পের এত সুন্দর একটা মাইক্রোওভেন আপনারা নিয়ে নিতে পারেন। ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে তাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। এছাড়াও যারা দোকানে এসে দেখতে যাচ্ছেন আপনারা চাইলে তাদের দোকানে এসেও কিন্তু প্রোডাক্টটা দেখে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে বিসমিল্লাহ কোকারিজের কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তাদের 2টা নাম্বার দেওয়া রয়েছে, 2টাই ইমো নাম্বার, আপনারা চাইলে ইমোতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিউ মার্কেটের নিচতলায় তাদের দোকান নাম্বার হচ্ছে 477। সবচেয়ে সোজা ভাষায় যারা নিউ মার্কেট আসতে চাচ্ছেন দেখে প্রোডাক্ট, তারা হচ্ছে নিউ মার্কেট এসে পোস্ট অফিস গেটের সামনে এসে তাদেরকে ফোন দিলেই আপনাদেরকে তারা যেয়ে নিয়ে আসবে। তো এখানে তাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। মোটামুটি আপনারা সপ্তাহে 7 দিনে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।